পেপারে আঁকা জলরঙের মানচিত্র ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা, ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহজয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা, ভারতবর্ষ মানে মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ, ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত সেনপত্র নয়। কেন এ হিংসা দেশ, কেন এ ছত্রবেশ, কেন এ মানয় অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছত্রবেশ, কেন এ মানয় অভিমান, বিতর প্রেম পাশানো হৃদয়ে, বিতর বিতর প্রেম পাশানো হৃদয়ে, জয় জয় হো তোমারি, বদিশ ধরা মাঝে শান্তি। আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাসি, আমাদের প্রাইমারি স্কুলের কলু ভাষায় সাদা দাড়ি মাথায় ফেলছে, ড্রিল করাতেন আমাকে ডান পা ডান পা ডান পা, সহস নিয়ে সতর্ক করতেন বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। কলু ভাষায় মনের মাটিতে আজ ভারতবর্ষের চিরাগ হয়ে পড়ছে, বদ্র মিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ের পেয়ে মশলা মাখছে ঈশান নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে, সোনালি গোবিন্দভোগে খামারে ঠিকরে পড়ে সোনারি আলো, মাঝি দাঁড় প্রান্ত যুবতী গঙ্গা, বৈঠা ধরত হুতেনুর মাঝি, সামলে সলো মাঝি সামুখে কাঁচা খাকির গান, সোড়া বালির স্বর ঘূর্ণি ঝোলার ঘাট, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, হৃদয় মল হোক প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক প্রাণ সবল হোক, বিঘ্ন দাপসারি বদিশ ধরা মাঝে শান্তির বাড়ি। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই, যেখানে কোনো সংবিধান আদেশ ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগাহ, আর রমজানের চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবি শঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন, আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার দুয়েট, দেখেছি বাল্লা দিয়ে আজহারের সঙ্গে সচিনের দৌড়, খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নৈমুদ্দিনের তদারকি চিৎকার, বিজয় নাকিল কুলজিৎ বাইচুং মাঠটাকে আরো বড় করো আরো বড় করো, মাঠটাকে আরো বড় করো, বদিশ ধরা